শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকালে ঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে আর স্নানও করে নিয়েছি। এবার এক কাপ চা নিয়ে বসে পড়েছি। শান্তি করে আগে চাটা খেয়ে নেব আর তারপরে ব্রেকফাস্ট বানাবো। আর এই যে ওয়াশিং মেশিনে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো দিয়ে দিলাম ওয়াশ করতে। আর এরপর ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আর দিয়া স্নান করে পুজোটা করে নিচ্ছে, তো ওর পুজো করা হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্টটা করে নেব। তো আজকে ওয়েদারটা কিন্তু একদম মেঘলা মেঘলা ওয়েদার, তবে কিন্তু বৃষ্টি হচ্ছে না। কালকে কিন্তু সারাদিনই বৃষ্টি হয়েছে আমাদের এখানে। এবার সবসময় বৃষ্টি হলে কি সমস্যা বলুন তো, জামা কাপড় কিছুতেই শুকোচ্ছে না। ওটাও একটা জ্বালা, গরম হলেও জ্বালা, আবার খুব বৃষ্টি হলেও কিন্তু ওটা আরেক জ্বালা। তো যাই হোক, রান্নাঘরে চলে এলাম। আর কালকে রাতের একটু ভাত রয়েছে, তো সেই ভাতটাকে একটু ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওই ভাত ভাজার মতো করে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এভাবে পেঁয়াজটা এক সাইডে সরিয়ে নিয়ে আরও 1 চামচ তেল দিয়ে এখানে আমি 2টো ডিম ফেটিয়ে নিয়েছিলাম ভালো করে গোলমরিচ আর নুন দিয়ে। তো ফেটানো ডিমটাও দিয়ে দিলাম। তো ডিমটাকে এভাবে একটু ভেঙে নেব, তারপরে পেঁয়াজ ডিম সব একসাথে ভেজে নেব আর ভাতটাও দিয়ে দেব। রাতের যদি ভাত থেকে যায় সেক্ষেত্রে সকালবেলা যদি এভাবে একটু ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে ওপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ঘি 1/2 চামচ মতো। বেশ ভালো করে ভাতটাকে ভেজে নিলাম আর এই যে প্লেটে বেড়ে নিচ্ছি। তবে এর মধ্যে একটু বাদাম ভাজা দিলেও কিন্তু ভালো লাগতো, তো আজকে বাদামটা ঘরে ছিল না, সেই জন্য আমি দিইনি। তো ভাত ভাজাটা এইভাবে কিন্তু আমার মা ভীষণ ভালো বানাতো। তো রাতে যদি ভাত থেকে যেত তখন সকালবেলায় মা ভাতটাকে বেশ ডিম দিয়ে তারপরে বাদাম পেঁয়াজ কুচি দিয়ে ভীষণ সুন্দর লাগতো খেতে, ভেজে দিত আমাদেরকে। তো যাই হোক, ব্রেকফাস্টটা করা হয়ে গেছে। এবার ডিম আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আর একটা মশলা করে নিচ্ছি। এখানে টমেটো, আদা, রসুন আর দিয়েছি পেঁয়াজ কুচি নিয়ে মশলাটা ভালো করে বেটে রাখলাম। আর ডিমটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি ডিমটাকে আর আলুটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি ভালো করে। সমস্ত ডিমগুলোকে এভাবে গ্রেট করে নেব। আর এখানে 4টে ডিম আছে আর 2টো মিডিয়াম সাইজের আলু আছে। তো যতটা ডিম থাকবে তার হাফ আলু নিতে হবে। তো ডিম আর আলুটাকে এভাবে গ্রেট করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণগুলো ভালো করে ডিমের সাথে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন। বেসনটা দেওয়ার পরে ভালো করে আমি এগুলো মেখে নিচ্ছি হাত দিয়ে। বেশ ভালো করে মেখে নিতে হবে। আর বেসনটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। 4টে ডিম আর 2টো যদি আলু সেদ্ধ থাকে তার মধ্যে 2 চামচ বেসনই দিতে হবে। এর চেয়ে বেশি যদি বেসন দেওয়া হয় তাহলে কিন্তু বেসনের গন্ধটা বেশ রান্নাটাতে আসবে, ভালো লাগবে না খেতে। তো এইভাবে গোল গোল করে বলের মতো করে নিয়েছি। এবার একটা আপ্পাম প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, খুব সামান্য করে সর্ষের তেল দিয়েছি। মোটামুটি 2 চামচ তেলেই কিন্তু এই সমস্ত ডিমের কোপ্তাগুলো ভেজে নেওয়া যাবে। এইভাবে আমি দিয়ে দিলাম ডিমের কোপ্তাগুলোকে এক এক করে, আর একদম লো ফ্লেমে আমি ঢেকে রেখে ভালো করে ভেজে নেব। এইভাবে রান্নাটা করে নিলে কিন্তু খুব বেশি তেল লাগে না ডিমের কোপ্তাগুলো ভাজতে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে কিন্তু একেবারে লো ফ্লেমে রেখে দিয়ে উল্টে পাল্টে ডিমটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি একবার উল্টে দিলাম আর ওপর দিয়ে আরও সামান্য একটু করে সর্ষের তেল দিয়ে দিলাম। মোটামুটি 2 থেকে 3 চামচ তেলেই কিন্তু এতগুলো ডিমের কোপ্তা ভেজে নেওয়া যায় খুব ভালো মতন। আর ভালো করে কিন্তু সময় নিয়ে একদম লো ফ্লেমে এই রান্নাটাকে করতে হবে, না হলে কিন্তু বেসন আর ডিমের একটা কাঁচা আষ্টে গন্ধ আসবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, ওর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আদা রসুন টমেটো আর পেঁয়াজ, সেই মশলাটা আমি ফোড়নটা দিয়েছি তেলের মধ্যে, মশলাটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1/2 চামচেরও কম গোলমরিচের গুঁড়ো। মশলাটাকে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি রান্নাটাতে খুবই কম তেল ব্যবহার করেছি, সেই কারণে একদম কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। মাঝখানে আমি দিয়ে দিয়েছিলাম
জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেবো গরম জল। ঝোলটা ফুটে উঠেছে আর নুনটা একটু কম হয়েছিল, আমি নুনটাও দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু গ্রেভিটা রেডি হয়ে গেছে। ডিমের কোপ্তাগুলোকে এভাবে বাটির মধ্যে আমি সাজিয়ে নিলাম। ওপর দিয়ে আমি গ্রেভিটাকে ঢেলে দিচ্ছি। একদম গরম থাকতেই কিন্তু গ্রেভিটা ডিমের উপর দিয়ে দিতে হবে। ভালো করে এভাবে একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে ডিমের কোপ্তাটা বানিয়ে নিলে খুব কম তেলেই কিন্তু খুব সুন্দরভাবে রান্নাটা করে নেওয়া যায়। কুকারে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়ে নিলাম। আজকে আমি ভাতটাকে একটু সবজি দিয়ে ফ্রাই করে নেব। এখানে আমি কর্ন নিয়ে নিয়েছি। কর্নটা কিন্তু মানে ভুট্টাটা আর কি গোটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ছাড়িয়ে নিয়েছি। আর গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা কুচি করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। এরপর আমি ভালো করে নেড়েচেড়ে নেব আর মাঝখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নর্মাল এমনি আমরা রেগুলার যে ভাতটা খেয়ে থাকি সেই ভাতটাও কিন্তু এভাবে সবজি দিয়ে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, ফ্রাইড রাইসের যে টেস্টটা হয় বাসমতি চাল দিয়ে বানালে সেটা হয়তো আসবে না, তবে কিন্তু বেশ অনেকটা সবজি ভাতের সাথে বাচ্চাদেরকে কিন্তু খাইয়ে দেওয়া যাবে। অনেক সময় সবজি ডালের সাথেও আমরা দিয়ে থাকি বা আলাদাভাবে সবজি রান্নাও করি, তবে কিন্তু ভাতের সাথে এভাবে সবজিগুলো ভেজে নিলেও এটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর ভাতটাও দিয়ে দিলাম। বেশ ভাতটাকে ভালো করে নেড়েচেড়ে নেব। আর গোলমরিচের গুঁড়োটা দেওয়ার জন্য ভাতের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর এবার ওপর দিয়ে দিচ্ছি একটা গোটা লেবু। লেবুর রসটা আমি ভালো করে চিপে দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে নিলাম আর হয়ে গেছে আমার ভাতটা সবজি দিয়ে ভাজা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল আমার আজকের দুপুরের লাঞ্চটা। এবার দিশা স্কুল থেকে চলে এসেছে, ও স্নানে গেছে। তারপর ও স্নান করে বেরোলে দুপুরের খাবারটাকে সার্ভ করে নেব। তো গরম গরম ভাতটাকেও সার্ভ করে নিলাম আর ডিমের কোপ্তাগুলো নিয়ে নিলাম। ডিমের কোপ্তাগুলো কিন্তু এভাবে বানিয়ে নিলে খুব কম তেলে খুব সুন্দর একটা টেস্টি খাবার বানিয়ে নেওয়া যায়। একঘেয়েমি ডিমের তো নানা রকম রেসিপি আমরা খেয়েই থাকি, আর একদম তেলের মধ্যে ফ্রাই করেই যে বানাতে হবে এর কোনো মানে নেই। এটা কিন্তু কম তেলে ডিমের এই কোপ্তাটা ভীষণ ভালো লাগে খেতে বানিয়ে নিতে পারলে। তবে হ্যাঁ, ডিমটাকে আপ্পাম প্যানের মধ্যে যখন দেওয়া হবে তখন কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এই যে দিয়া দিশাকে নিয়ে খেতে বসে পড়েছি টেবিলে। তো সকালে যে ভাতটা ভেজেছিলাম আর কি সেটা একটু রেখেছি দিশার জন্য। দিশার আবার এই ডিম দিয়ে ভাত ভাজাটা খুবই ফেভারিট একটা খাবার। তো গরম গরম লাঞ্চটাকে সার্ভ করে নিলাম আর আমরা সবাই মিলে লাঞ্চটা সেরে নিলাম। আজকে রাতে একটু তড়কা বানাবো, তো সেই কারণে তড়কার ডালটা আমি ভিজিয়ে রাখছি। তড়কার ডালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখে তারপরে রান্না করলে তড়কাটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো ডালটা ভিজিয়ে রাখলাম আর এই যে টিভি দেখতে বসেছি দিয়া দিশাকে নিয়ে। তো দিশারা নিয়ে যে বসে আছে। দুপুরবেলাটা আমরা কেউই ঘুমাই না। দিশা একটু ঘুমায়, স্কুল থেকে আসে তো তো সেই কারণে ও 1 ঘন্টা মতো ঘুমিয়ে নেয়। আর আমি আর দিয়া খুব একটা ঘুমাই না। দিয়া মাঝে মাঝে শুয়ে পড়ে, তবে আমার একদমই ঘুমানো হয় না। টুকটাক কাজ থাকলে কাজগুলো সারতে থাকি। আর এই যে সারাদিনের যা ভিডিও থাকে সেগুলোকে এডিটও করে নিই। আর সন্ধ্যাবেলায় এই যে দিয়া সন্ধেটা দিয়ে নিল আর ওর বোনকে নিয়ে বসেছে পড়াতে। আজকে তো টিউশন নেই, আজকে ছুটি আছে। তো সেই জন্য দিশাকে পড়াতে বসেছে। তো ও পড়াতে থাকুক, আমি 1 কাপ চাও খেয়ে নিলাম বসে বসে। আর রাতের ডিনারটা বানাতে চলে আসলাম। তো তড়কার ডালটা তো ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বেশ ভালো মতোই ভিজে গেছে। আর এবার একটু আদা রসুন আর পেঁয়াজ কুচি করে নিচ্ছি, কাঁচা লঙ্কাটাও কুচি করে নিলাম। আর এবার প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সাদা তেল আর রসুন কুচি আর লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম আর স্বাদ মতো নুনটা দিয়ে এবার আমি দিয়ে দেব 2টো টমেটো। এখানে 2টো না, একটা বড় সাইজের টমেটোই দিয়েছি। আর দিয়ে দিলাম গ্রেট করা আদাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আর এবার দিয়ে দেবো আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে নিয়ে ভিজিয়ে রাখা ডালটাও দিয়ে দিলাম। ডালটাকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। তড়কার ডালটাকে আগের থেকে ভিজিয়ে রেখে আর এভাবে যদি মশলার সাথে কষিয়ে রান্নাটা করা হয় তড়কাটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আমি দিয়ে দিলাম তড়কার মশলাটা আর কাসুরি মেথি আর গরম জল দিয়ে। নুনটা একটু কম হয়েছিল, আমি আরেকটু নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে 4টা থেকে 5টা সিটি দিয়ে নেব। ডিমটা আগে থেকে সেদ্ধ করেই রেখেছিলাম, ডিমগুলোকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবার কিন্তু তড়কাটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়েছি, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ডিমটাও দিয়ে দিলাম
আমি ডিমটাকে আলাদা করে ফ্রাই করে দিইনি, তবে ডিমের অমলেট করেও দিই আর এভাবে সেদ্ধ ডিম দিয়েও করি। এভাবে রান্না করলে কিন্তু তরকাটা ভীষণ ভালো লাগে খেতে। ওপর দিয়ে আমি আর একটু ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর এই যে এবার তৈরি হয়ে গেছে আমার রাতের ডিনারটা। তরকারির রেসিপিটা অর্জিতা দত্ত আমাকে কমেন্টে রিকোয়েস্ট করেছিলেন যে তরকারি রেসিপিটা শেয়ার করার জন্য। এই যে আপনার রিকোয়েস্টটা রেখে দিলাম। রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। কয়েকটা রুটিও বানিয়ে নিলাম আর দুপুরের একটু ভাতও রয়েছে। তো সব মিলিয়ে ঝুলিয়ে আর কি খাবার যা আছে খেয়ে নেব, যেহেতু কালকে বৃহস্পতিবার, তো কাল তো আমরা নিরামিষ খাই আর কি। তো সেই কারণে আজকেই সব খেয়ে নিতে হবে, ওই জন্য কম কম করেই রান্না করেছি আর কি। রাত্রে খুব একটা বেশি রুটি বানাইনি। তো দুপুরে যেহেতু একটু ভাতটাও ছিল, তো এই যে খাবারটাকে সার্ভ করে নিয়েছি ডাইনিং টেবিলে। প্রত্যেক দিনের মতো আমরা সবাই মিলে বসে পড়েছি ডিনার করতে। দিশা তো টিভির দিকেই নজর, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি ওকে বকলাম যে টিভি দেখবি না খাবি, আমি টিভি বন্ধ করে দেবো। তো সঙ্গে সঙ্গে ও ঘুরে খেতে স্টার্ট করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনারা এত সুন্দর ভালোবাসা দিচ্ছেন, এত আন্তরিকতার সাথে কমেন্টগুলো করছেন ফেসবুকে এবং ইউটিউবেও আমার অনেক বন্ধুরা আছেন যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।